হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজকে আপনাদের সামনে একটি ভিডিও আনলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘরের সিলিং ফ্যান। এই সিলিং ফ্যানটির বয়স আপনার শুনলে হয়তো অবাক হতে পারেন। এই ফ্যানটি হলো 1963 সনের এই ফ্যান। তা আপনারা লক্ষ্য করুন, অনেক আগের তৈরি জিনিসটা ফ্যানটি এই মরিচা পড়ে গেছে। তবুও 1963 সনের ফ্যান। হাবিব মিল্লাত কোম্পানির এই ফ্যানগুলো আগে তৈরি হতো এবং বাজারে চলতো। তো বন্ধুরা, এরকম পুরান আনকমন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন।